नमस्कार मैं आपियल रहमान स्वागत यूट्यूब चेनेल पढ़ीम क्लास एटर इंग्राजी जी लेसन एट आस चंद्रप्रभा शैकियानी सो यू चेप्टार तुम्हार इंग्राजी लास्ट चेप्टार तुम लोग क्लास एटर सो आज यू चेप्टार जी एक्टिविटीज प्रश्न दिया एक्टिविटीज सम्पूर्णख प्रश्न समाधान करम सो तुम लोग भिडिओ लाइक कर दिबा और चेनेल सबसक्राइब करना थे सबसक्राइब तो कर लबा तुम लोग क्लास नाइन गई मोर भिडिओ चाल पा फ्री अफ कस्ट तुम लोग एटका खर्च कर दरकार ना ट्यूशन लब दरकार ना फ्रीते तुम लोग पाई जा सकोख मेथ साइंस इंग्राजी जी तुम लोग सबजेक्ट आज सकोख सबजेक्टर समाधान पाई जा पेज नम्बर एश दु दस तुम लोग एक्टिविटीज एक्टिविटीज एक नम्बर प्रश्न पर समाधान स्टार्ट कर सल्यूशन एन्सार जी क्या एन्सारखिम करूँ एक्टिविटीज एक नम्बर कैसे जो एन्सार द फलोइंग क्वेश्चन्स फ्रम द लेसन टू चेक योर कम्प्रिहेंशन एक नम्बर प्रश्न तो दिखे जो हू वाज चंद्रप्रभा शैकियानी सो आम उत्तर करम एन्सार जो चंद्रप्रभा शैकियानी वाज ए ग्रेट सोशियल रिफर्मर फ्रम आसाम तार पास बी नम्बर प्रश्न जे व्हाट डिड चंद्रप्रभा डू टू एडुकेट द गार्ल्स अफ हर भिलेज सो एन्सार करम जे एन्सार चंद्रप्रभा गेदारेट द गार्ल्स अफ हार भिलेज एंड टॉट देम व्हाट शी लर्नड इन हार स्कूल सी नम्बर प्रश्न जे हुईज टू इन्सिडेंट्स शो आस हाउ चंद्रप्रभा फॉट फॉर द राइट्स अफ गार्ल्स एन्सार कर चंद्रप्रभा कम्पेल्ड द अथॉरिटीज टू एलाउ ऑल गार्ल्स अफ ऑल रिलीजन टू एवेल द होस्टेल फेसिलिटी शी अल्सो अपरूटेड द सिस्टम अफ बेम्बो स्क्रीनस विटुईन मेन एंड वुमेन इन पब्लिक मिटिंगस एक डि नम्बर प्रश्न जो ऑन व्हाट ओकेशन डिड चंद्रप्रभा शैकियानी इन्सपायर वुमेन टू कम आउट फ्रम बिहाइंड द बेम्बो स्क्रीन बाम्बू स्क्रीन एन्सार करम जे एन्सार इन द आसाम साहित्य सभा सेशन एट नगाव चंद्रप्रभा शैकियानी डेलीवर्ड ए भेरी पावरफुल स्पीच एंड इन्सपायर वुमेन टू कम आउट फ्रम बिहाइंड द बेम्बो स्क्रीन बेम्बो बेम्बू इ नम्बर व्हाट स्टेप्स डिड चंद्रप्रभा टेक टू इलिमिनेट द कास्ट सिस्टम एन्सार करम चंद्रप्रभा फॉर फॉर द एंट्री अफ एवरी वन इरिस्पेक्टिव कास्ट जेंडर एंड क्लास इनटू द फेमस हयग्रीवा माधव टेम्पल इन हाजो हयग्रीव माधव टेम्पल इन हाजो एफ नम्बर जे व्हाट वाज चंद्रप्रभा शैकियानीज इन द फ्रीडम मूवमेंट अफ इंडिया एन्सार करम चंद्रप्रभा शैकियानी टुक एक्टिव पार्ट इन इंडिया फ्रीडम मूवमेंट She spread the message of khadi boycott of foreign clothes, removal of untouchability, banning of opium and other social evils to the mass people. Itia dui number prashno bilak dise je work in pairs and complete the following sentences with information from the lesson. Lesson of information le amak di dise. A number to dise je At a time when society did not allow young girls to step out of home, she fought. So, khali thai dise goti ke khali thai thobo. She fought to make formal education available for girls. Tapse B number two dise goti ke mo answer kini black color di disu. B number two itu. In those days, girls school did not exist. So, Chandraprabha ya likhi batar bisha. Je Chandraprabha did not mind wading through mud to attend a school. Which only had boys and was situated several kilometers away. C number. So Chandraprabha and her sister were awarded Desh Desh. Kuti ke tarpisot likhiba. Je awarded a scholarship to study in Nogaon Mission School. D number to dise. Je in order to eliminate the evils of the caste system, Chandraprabha fought for the entry of Desh Desh. Kuti ke ekhinit likhiba. एन्सार लिखा जो इन अर्डर टू एलिमिनेट द एविल्स अफ द कास्ट सिस्टम चंद्रप्रभा फॉर फॉर द एंट्री अफ एवरी वन इरिस्पेक्टिव अफ कास्ट जेंडर एंड क्लास इन टू द
famous Hoygrive Madhav temple at Hajo? E number. The being inspired by Mahatma Gandhi, Chandraparbat dash dash. So I am uttar likhim. The being inspired by Mahatma Gandhi, Chandraparbat joined the freedom movement of India. Etia 3 number prashno bilak dise amak. The read the following sentences and find a word from the text to replace the underlined word. Amak ei underline kori dise questionot iar bhitor amak belek eta word bohabo lage jate ei tut fulfill kore mane iar ortho aru heitur ortho ekai bujay. Jene koi ei number tu dise je Chandraparbha Shaikyani was a famous and respected social worker from Assam. Gotike ikhini dag di ase iat amak belek eta word amak bohabo lage. Gotike belek word moi bohai disu ki renovate. The answer is Chandraparbha Shaikyani was a renowned social worker from Assam. So, renowned to Hijaba. Yar, Thayat Bohadiba. The Kalting is a dark dear ten, renowned Bohadila Hoygal. That is B number Z to the essay. B number the essay. Culture or religious restrictions. So, Akinit Thayat occult, Tabus Logadiba. A to meaning or A to meaning Aki Hijaba. That is C number 2 Z to the essay. Chandraparbha refused to accept and questioned the prevailing customs of women sitting behind bamboo skin in the public meeting. So yat ji ase refused to accept and questioned ei khali thengot ei tu bohai diba challenge bas hoi gol answer to likhiba je Chandraparbha challenged the prevailing custom of women sitting behind bamboo screen in public meetings. D number jitu dise she was strong in her attitude against society's restriction and her protest against the norms of society was not confined to a particular incident. Gotike ji amak dise in strong in her attitude ei to thaya tomaloke ei to word byabohar koriba tensely thik ase stansely against societies gotike ikhini lekhile bas answer hoi gol. E number whenever she saw any injustice, her desire to resist authority rose to the occasion. So, her desire to resist authority, ekhane thai likhiba, je rebellious spirit. Answer to likhiba, ane koi, je whenever she saw any injustice, rebellious spirit rose to the occasion. Thik ache. Sai number prashno tu dise je listen to your teacher read out the first paragraph of the lesson as you listen. Complete the table below with information about Chandraparbha Shaikyani. Jetia tomaloke hikhoke je ei lesson dor first paragraph poribo tetia etu huni bolai goise karon etolor question bilak first paragraph or pura ase jenoka prothomote je Chandraparbha Shaikyani ki a renowned yat khali hase renowned hobo banan tu mokoi diasu RENOWNED renowned social reformer from ADS gote double S AM Assam hobo thik ase tar pichot Chandraparbha Shaikyani birth orthat janma keti asile 16 march 1901 sonot tar father naam ki asil father je Ratiram Majumdar RATIRAM Ratiram Majumdar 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 तब से मादर कौन आसिले Chandraparbha Shaikyani मादर आसिले गंगा प्रिया बनाम तो इसे GANGA गंगा प्रिया PRIYA प्रिया तब सिस्टर सिस्टर नाम किया आसिले रजनी प्रभा RAJNI रजनी PRABHA प्रभा तब स्कूल Chandraparbha Shaikyani स्कूल कत पढ़ी आसिले सो ए स्कूल व्हिच ओनली हैड बॉयज एंड was situated several kilometers away. Ekhini hoye jabo yat. Tar pisot 5 number prashno bilak koise amak je there are 7 paragraphs in the lesson Chandraparbha Shaikyani 7ta paragraph ase lesson or choose the appropriate description for each paragraph. Utike pothitor karone kon tu shuddho hobo etu amak ulabo loi koise. Passor A to this year, the first paragraph is about Portham paragraph to Kihorba. Egg number to this is Chandraparbha Shaikyani's salute or Bishoy Kose. Ne, do you number?
চন্দ্রপ্রভা শইকীয়ানীজ বার্থ এস এ সোশিয়াল রিফর্মার, নে 3 নম্বর চন্দ্রপ্রভা শইকীয়ানী কেরিয়ার এস এ স্কুল টিচার। সো গতি 2 নম্বরটো হয়ে যাব ইয়ার শুদ্ধটো। প্রথম যে ফার্স্ট প্যারাগ্রাফ আছে, ফার্স্ট প্যারাগ্রাফত কৈছে চন্দ্রপ্রভা শইকীয়ানীজ বার্থ এস এ সোশিয়াল রিফর্মার। তারপর 2 নম্বর প্রশ্ন দিছে যে দ্য সেকেন্ড প্যারাগ্রাফ ইজ এবাউট, গতি সেকেন্ড 2 নম্বর প্যারাগ্রাফটো কার বিষয়ে দিছে। 1 নম্বরটো দিছে যে চন্দ্রপ্রভা শইকীয়ানীজ প্রিপারেশন টু বি এ স্কুল টিচার, মানে স্কুল টিচারের কারণে প্রিপারেশন করে আসলে সেইটো নে। 2 নম্বরটো দিছে যে গার্লস এডুকেশন ভার্সেস বয়েজ এডুকেশন। আর 3 নম্বরটো দিছে যে চন্দ্রপ্রভা শইকীয়ানীজ এফোর্ট টু গেট এন এডুকেশন জাস্ট লাইক দ্য বয়েজ অফ হার ভিলেজ। সো গতি বি নম্বরটো হয়ে যাব, 2 নম্বরটো শুদ্ধ হয়ে যাব। সেকেন্ড প্যারাগ্রাফত কৈছে গার্লস এন্ড গার্লস এডুকেশন ভার্সেস বয়েজ এডুকেশন। তারপর 3 নম্বরটো দিছে যে দ্য থার্ড প্যারাগ্রাফ ইজ এবাউট, 3 নম্বর প্যারাগ্রাফটো কিহৰ কাৰণে দিছে। 1 নম্বরটো দিছে যে হার ফাইট ফর ফ্রিডম, 2 নম্বর হার ফাইট ফর দ্য রাইটস অফ গার্লস, 3 নম্বর হার ফাইট এগেইনস্ট ব্রিটিশ রুল। সির 2 নম্বরটো শুদ্ধ হৈ যাব, হার ফাইট ফর দ্য রাইটস অফ গার্লস। তাৰপিছত 2 নম্বর কোশ্চনটো দিছে যে দ্য ফোর্থ প্যারাগ্রাফ ইজ এবাউট, গতিকে 4 নম্বর প্যারাগ্রাফটো কি বুজাইছে। 1 নম্বরটো ফর্মেশন অফ আসাম প্রাদেশিক মহিলা সমিতি, নে 2 নম্বরটো দিছে চন্দ্রপ্রভা শইকীয়ানীজ প্রটেস্ট এগেন রেস্ট্রিকশন ইম্পোজড অন ওমেন, আর 3 নম্বরটো দিছে যে চন্দ্রপ্রভা শইকীয়ানীজ স্পিচ এট দ্য আসাম সাহিত্য সভা মিটিং। সো গতি 2 নম্বরটো উত্তর হয়ে যাব, 1 নম্বরটো উত্তর যে ফর্মেশন অফ আসাম প্রাদেশিক মহিলা সমিতি, এইটো হয়ে যাব ডির 1টো হয়ে যাব উত্তর। 4 নম্বর প্যারাগ্রাফত এইটো কৈছে। তারপর ই নম্বর যে দ্য ফিফথ প্যারাগ্রাফ ইজ এবাউট, গতি পঞ্চম প্যারাগ্রাফটো কি বুঝাইছে। 1 নম্বরটো দিছে যে দ্য কাস্ট সিস্টেম অফ ইন্ডিয়া, 2 নম্বর দিছে চন্দ্রপ্রভা শইকীয়ানীজ ভিজিট টু হাজো, 3 নম্বর দিছে চন্দ্রপ্রভা শইকীয়ানীজ প্রোটেস্ট এগেইনস্ট দ্য কাস্ট সিস্টেম। গতিকে ই নম্বরটো 1 নম্বরটো হব, যে ফিফথ প্যারাগ্রাফ আছে এইটো দ্য কাস্ট সিস্টেম অফ ইন্ডিয়ার বিষয়ে আছে। তারপর এফ নম্বরটো দিছে যে দ্য সিক্সথ প্যারাগ্রাফ ইজ এবাউট, গতিকে 6 নম্বর প্যারাগ্রাফটো কি বুঝাইছে। সো 1 নম্বরটো দিছে যে চন্দ্রপ্রভা শইকীয়ানীজ মিটিং উইথ মহাত্মা গান্ধী, 2 নম্বরটো দিছে চন্দ্রপ্রভা শইকীয়ানী এজ দ্য ফ্রিডম ফাইটার, আর 3 নম্বর দিছে দ্য পানিশমেন্ট চন্দ্রপ্রভা শইকীয়ানী রিসিভ ফর এ বিং ফ্রিডম ফাইটার। সো গতিকে এফৰ 1 নম্বরটো হয়ে যাবে রাইট এনসার, যেটু 6 প্যারাগ্রাফ আছে, 6 প্যারাগ্রাফত এইটু উল্লেখ আছে এইটোর বিষয়ে যে চন্দ্রপ্রভা শইকীয়ানীজ মিটিং উইথ মহাত্মা গান্ধী। তারপর জি নম্বরটো চাম এতিয়া, তোমালোকৰ পেজ নম্বর 105ত আছে জি নম্বর, যে দ্য সেভেন্থ প্যারাগ্রাফ ইজ এবাউট, গতি 7 নম্বর প্যারাগ্রাফটো কিহৰ বিষয়ে আছে। 1 নম্বর দিছে চন্দ্রপ্রভা শইকীয়ানীজ রিবেলিয়াস স্প্রিট, 2 নম্বর চন্দ্রপ্রভা শইকীয়ানীজ ইমপ্রিজমেন্ট আৰু ইমপ্রিজনমেন্ট, আৰু 3 নম্বরটো আছে যে চন্দ্রপ্রভা শইকীয়ানীজ মোটিভেশন টু জইন দ্য ফ্রিডম মুভমেন্ট। গতিকে যি 7 নম্বর প্যারাগ্রাফ আছে 3 নম্বরটো হয়ে যাব রাইট এনসার, চন্দ্রপ্রভা শইকীয়ানীজ মোটিভেশন টু জইন দ্য ফ্রিডম মুভমেন্ট। তারপর এতিয়া 6 নম্বর কোশ্চেনটো দিছে যে 6 নম্বর কোশ্চেনটো দিছে যে ডিসকাস ইন গ্রুপস এন্ড শেয়ার হোয়াট ইউ হ্যাভ লার্নড এবাউট, এই নম্বরটো দিছে যে দ্য কন্ডিশন অফ ওমেন ডিউরিং দ্য ডেজ অফ চন্দ্রপ্রভা শইকীয়ানী। সো কি কন্ডিশন আছিল চন্দ্রপ্রভা শইকীয়ানীর দিনত মহিলাসকলের, উত্তর করিম যে ডিউরিং দ্য ডেজ অফ চন্দ্রপ্রভা শইকীয়ানী দ্য কন্ডিশন অফ ওমেন হোয়ার পিটিফুল ফ্রম দ্য পয়েন্ট অফ ভিউ অফ সোশিয়াল রাইটস ওমেন হ্যাড টু সিট বিহাইন্ড এ বাম্বু স্ক্রিন ইন পাবলিক মিটিংস। তারপর বি নম্বরটা দিছে 6ৰ বি কোশ্চেন যে চন্দ্রপ্রভা শইকীয়ানীজ রোল ইন দ্য ফ্রিডম মুভমেন্ট, এনসার করিম ইন দ্য ফ্রিডম মুভমেন্ট চন্দ্রপ্রভা শইকীয়ানী স্প্রেড দ্য মেসেজ অফ খাদি বয়কট অফ ফরেন ক্লথস রিমুভেল অফ আনটাচেবিলিটি বেনিং অফ ওপিয়াম এন্ড আদার সোশিয়াল এভিলস। 7 নম্বর প্রশ্ন যে লেটস লার্ন সাম গ্রামার, গতিকে গ্রামারের বিষয়ে আছে কেটামান কথা, এইবিলাক তোমালোকে পড়িবা, কিন্তু কোশ্চেন স্টার্ট হয়েছে ইয়ারপরা আমি সলিউশন স্টার্ট করে দিই। কৈছে কি যে কম্বাইন দিস সেন্টেন্সেস বাই ইউজিং টু ইনফাইনিটিভস, দ্য ফার্স্ট ওয়ান ইজ ডান ফর ইউ, অর্থাৎ ফার্স্ট মানে এটা করে দিয়া আছে, যেনেকুৱা এই নম্বরটো যে আই উইল ভিজিট দ্য বুক ফেয়ার আই উইল বাই এ ফিউ নভেলস, ইয়ার অ্যান্সারটো কি হব,
কইছে বাই ইউজিং ইন ইনফাইনিটিভস বলি কইছে ওদিকে ইয়া আনসারটো এনেকৈ লিখিবা যে আই উইল ভিজিট দা বুক ফেয়ার টু বাই এ ফিউ নভেলস এটা আমাক বি টু কৰিব লাগে ওদিকে বি টু কৰিম বি কৰিব লাগিব সি ডি ই কৰিব লাগিব ওদিকে আমি এতিয়া বিৰ পৰা সলিউশনটো কৰিছাম সাত নম্বৰ এতিয়া যিটো বি দিছে বি টু চাম এইটো ডিছকাছ কৰিলোঁ এতিয়া বি টু ছেভেনৰ বি টু দিছে যে উই আৰ গয়িং টু পুৰী টুমৰো উই উইল ভিজিট দ্য জগন্নাথ টেম্পল দেয়াৰ চ' এনচাৰটো এনেকৈ লিখিম যে উই আৰ গয়িং টু পুৰী টু ভিজিট দ্য জগন্নাথ টেম্পল দেয়াৰ তাৰপিছত চি নম্বৰটো লিখিম চি নম্বৰ কুৱেশ্যনটো দিছে যে চি ষ্টাৰ্টেড এ স্মল ক্লথ স্কুল ফৰ গাৰ্লছ স্মল স্কুল ফৰ গাৰ্লছ সি উড হেল্প দেম টু অভাৰকাম দ্য টাবুজ এগেইনষ্ট ওমেন এনচাৰ কৰিম যে সি ষ্টাৰ্টেড এ স্মল স্কুল ফৰ গাৰ্লছ টু হেল্প দেম টু অভাৰকাম দ্য টাবুজ এগেইনষ্ট ওমেন তাৰপিছত ডি নম্বৰটো দিছে যে সি ডেলিভাৰ্ড এ ভেৰি পাৱাৰফুল স্পীচ সি ডিমাণ্ডেড দ্য ৰিমুভেল অফ দ্য প্ৰিভেইলিং কাষ্টমছ অফ ওমেন চিটিং বিহাইণ্ড বেম্বোজ স্ক্ৰীনছ চ' এনচাৰ কৰিম যে সি ডেলিভাৰ্ড এ ভেৰি পাৱাৰফুল স্পীচ ডিমাণ্ডিং টু ৰিমুভ দ্য প্ৰিভেইলিং কাষ্টমছ অফ ওমেন চিটিং বিহাইণ্ড বেম্বোজ স্ক্ৰীনছ ই নম্বৰটো দিছে যে সি এণ্ড হাৰ ছিষ্টাৰ ৱেৰ এৱাৰ্ডেড এ স্কলাৰশ্বিপ দে উইল ষ্টাডি ইন নগাঁও মিছন স্কুল এনচাৰ কৰিম যে সি এণ্ড হাৰ ছিষ্টাৰ ৱেৰ এৱাৰ্ডেড স্কলাৰশ্বিপ টু ষ্টাডি ইন নগাঁও মিছন স্কুল আঠ নম্বৰ প্ৰশ্নটো দিছে যে ইউ মাষ্ট হেভ কাম একৰছ ইংলিছ ৱাৰ্ড উইচ হেভ ডিফাৰেণ্ট ফৰ্মছ ওৱান ৱাৰ্ড কেন বি ইউজ টু ফৰ্ম ছেভাৰেল আদাৰ ৱাৰ্ডছ এণ্ড ছাচ ৱাৰ্ডছ ইউজুৱেলি গ' টু এ ডিফাৰেণ্ট ৱাৰ্ড ক্লাছ ফৰ এক্সাম্পল লুক এট দ্য ফলোয়িং ৱাৰ্ড ৱেভ হেয়াৰ ইউ উইল চি ডিফাৰেণ্ট ফৰ্মছ অফ ৱাৰ্ল্ড বিউটি গতিকে বিউটিটোক নাউনৰ ক্ষেত্ৰত বিউটি ইউজ কৰা হয় যদি আমি ভাৰ্বৰ ক্ষেত্ৰত আমি ইউজ কৰোঁ তেনেহ'লে বিউটি ফাই ইউজ কৰোঁ আৰু যেতিয়া এডজেক্টিভ হিচাপে ব্যৱহাৰ কৰোঁ তেনেহ'লে বিউটিফুল হিচাপে ব্যৱহাৰ কৰোঁ ছেইম তেনেকুৱা আমাক কৈছে যে নাও কমপ্লিট দ্য ৱাৰ্ডছ ৱেভছ উইথ আদাৰ ফৰ্মছ অফ দ্য ৱাৰ্ডছ গিভেন ইন ইচ ৱেভ বিলো গতিকে এইটো এটা দিছা আমাক ইয়াত দিছে ভাৰ্ব হ'লে যদি টাইম হয় টাইম যদি ভাৰ্ব হয় নাউনৰ ক্ষেত্ৰত হ'ব টাইম আৰু এডভাৰ্বৰ ক্ষেত্ৰত হ'ব টাইমলি তাৰপিছত ইয়াত দিছে ইগাৰনেছটো নাউন যদি হয় ইয়াত এডভাৰ্ব হ'ব ইগাৰলি ই এ জি ই আৰ এল ৱাই ইগাৰলি আৰু এডজেক্টিভটোত হ'ব এগাৰ ই এ জি ই আৰ এগাৰ তাৰপিছত এইফালে দিছে আমাক ৰিবেলিয়ন এইটো যদি নাউনত হয় ভাৰ্বত হৈ যাব ৰেবেল আৰ ই বি ই এল ৰেবেল আৰু এডজেক্টিভত হৈ যাব ৰেবেলিয়াছ আৰ ই বি ই ডাবল এল আই অ' ইউ এছ ৰেবেলিয়াছ তাৰপিছত আছে এইফালে দিছে মুভমেণ্টটো নাউন হয় গতিকে ভাৰ্বত হৈ যাব মুভ এম অ' ভি মুভ আৰু এডজেক্টিভত হৈ যাব মুভেবল এম অ' ভি এ বি এল ই মুভেবল তাৰপিছত যি নাউন দিয়া আছে গতিকে আমাক এইটো দিয়া আছে এডজেক্টিভত পেট্ৰিয়টিক দিয়া আছে গতিকে এইটো নাউনত হৈ যাব পেট্ৰিয়ট পি এ টি আৰ আই অ' টি পেট্ৰিয়ট আৰু এডভাৰ্বত হৈ যাব পেট্ৰিয়টিকেলি পি এ টি আৰ আই অ' টি আই চি এ এল এল ৱাই পেট্ৰিয়টিকেলি তাৰপিছত এডুকেশ্যন এইফালে দিছে এডুকেশ্যনেল এইটো হৈ যাব এডজেক্টিভ গতিকে নাউনত হৈ যাব এডুকেশ্যন এ ডি ইউ চি এ টি আই অ' এন এডুকেশ্যন নাউন আৰু এডভাৰ্বত হৈ যাব এডুকেশ্যনেলি এ ডি ই ডি ইউ চি এ টি আই অ' এন এ এল এল ৱাই এডুকেশ্যনেলি তাৰপিছত নয় নম্বৰটো যিটো দিছে নয় নম্বৰ এইটো তোমালোকক নিজে কৰিব লাগিব এইফালে দিছে কিবা কিবি তোমালোকে এইবিলাক নিজে কৰিব লাগিব ঠিক আছে এইটো ৱেবছাইটৰ পৰা মোবাইলত চাৰ্চ কৰি আনিব লাগিব তোমালোকক দৰকাৰ পৰিব এইটো দুই নম্বৰটো যিটো এশ আঠ পেজত দিয়া আছে এশ আঠ পেজ তোমালোকে চোৱা যে বেষ্ট অন ইয়াৰ ৰিডিং প্ৰিপেয়াৰ এ পষ্টাৰ অন দ্য টপিক লেটছ ষ্টপ ডিস্ক্ৰিমিনেশ্যন এগেইনষ্ট ওমেন গতিকে এটা পষ্টাৰ আমাক বনাব কৈছে ডিস্ক্ৰিমিনেশ্যন যাতে মহিলাৰ ওপৰত এগেইনষ্টত নহয় চ' আমি পষ্টাৰ এনেকৈ বনাম যে এটা ষ্টেপ দি বনাম যে ইলিমিনেট ডিস্ক্ৰিমিনেশ্যন এগেইনষ্ট ওমেন তাৰপিছত ট্ৰিট মেন এণ্ড ওমেন ইকুৱেলি ই কিউ ইউ এ
এল এল ওয়াই। তাৰপিছত এনচিয়োর ইকুয়েল রাইটস ফর ওমেন এস মেন। তাৰপিছত লাস্টত লিখিবা যে এনচিয়োর ই এন এ সি ওয়াই এনচিয়োর পলিটিক্যাল এন্ড সোশিয়াল রাইটস টু ওমেন ফর এ হেপ্পি ওয়ার্ল্ড। ঠিক আছে, এতিয়া বি নম্বরটো দিছে যে নাও দেট ইউ হেভ লার্ন এবাউট চন্দ্রপ্রভা শইকীয়ানী এন্ড দ্য নর্মস অফ সোসাইটি ওমেন হেড টু ফলো, চুজ এনি ওয়ান অফ দ্য টপিক্স বিলো এন্ড রাইট এ শর্ট এসে, ইউ ক্যান ওয়ার্ক ইন স্মল গ্রুপস। তোমালোকে স্মল গ্রুপতে বনাব পারিবা। তিনিটা দিছে, এটা দিছে যে চন্দ্রপ্রভা শইকীয়ানী এজ এ সোশিয়াল রিফর্মার, দুই নম্বর দিছে দ্য ডিফারেন্স চ্যালেঞ্জেস দ্যাট ওমেন ফেসড ডিউরিং দ্য টাইম অফ চন্দ্রপ্রভা শইকীয়ানী, তিন নম্বর চন্দ্রপ্রভা শইকীয়ানী ফট এ হার্ড ব্যাটেল ফর হারসেলফ এন্ড হার ইয়ংগার সিস্টার ইন অর্ডার টু রিসিভ এন এডুকেশন এজ গুড এজ দ্য ওয়ান দ্য বয়েজ ইন হার ভিলেজ ওয়ার রিসিভিং। তিনিটার ভিতর একটা বিষয় আমাকে লিখব লাগে, গতিকে মানে তোমালোক এক নম্বরটার বিষয় লিখাই দিও, চন্দ্রপ্রভা শইকীয়ানী এজ এ সোশিয়াল রিফর্মার। গতি এই আনসার তোমাকে চাই লওয়া, যিকোনো তিনিটার ভিতর একটা লাগে মানে একটা আনসার দিয়ে দিও, এই পরীক্ষা লিখবা হয়ে যাব। সো আমি বির এক নম্বরটা করো আনসারটা, নয়র বীর আমি এক নম্বরটা করিম যে চন্দ্রপ্রভা শইকীয়ানী এজ এ সোশিয়াল রিফর্মার, এইটো আমি উত্তর করিম। ইয়ারলৈকে এতিয়া লিখিম যে চন্দ্রপ্রভা শইকীয়ানী ওয়াজ এ রিনোভেট সোশিয়াল ওয়ার্কার ফ্রম আসাম, ডুইরিং হার ডেজ ডিসক্রিমিনেশন টুয়ার্ডস ওমেন ওয়াজ দ্য নর্ম অফ সোসাইটি, শি ফেল্ট ভেরি আনহ্যাপি এট দিস এন্ড ডিটারমাইন্ড টু ফাইট ফর দ্য কজেস অফ ওমেন, ফার্স্ট শি ফট ফর গার্লস রাইট ফর এডুকেশন, নেক্সট শি ওয়াজ দ্য পার্সন হু রিমুভড ব্যাম্বুস স্ক্রিন ফ্রম দ্য ফ্রন্ট অফ দ্য ওমেন ইন পাবলিক মিটিংস, শি অলসো পেভড দ্য ওয়ে অফ ইজি এন্ট্রি অফ ওমেন ইন দ্য ফেমাস হাইগ্রিফ মাধবা টেম্পল এট হাজো। যিকোনো তিনিটার ভিতরে এটা লিখিল হল, এইটা লিখিল হয়ে গেল। ঠিক আছে, এক নম্বরটা চন্দ্রপ্রভা শইকীয়ানী আছে সোশিয়াল রিফর্মার, এইখানে লিখলে হয়ে যাব। তারপর সি নম্বর দিছে 109 পেজত, এইটা হয়ে যাব নয়র সি, দিস ইজ এ থিঙ্ক অফ ইয়োর সেলফ ইন দ্য প্লেস অফ চন্দ্রপ্রভা শইকীয়ানী এন্ড লিস্ট সাম আইডিয়াজ টু ইরাডিকেট তাবুস এগেনস্ট ওমেন দ্যাট আর স্টিল প্রেজেন্ট ইন আওয়ার সোসাইটি। সো আমি অ্যান্সার এনেদরে করিম যে অ্যান্সারটু যে ডিসক্রিমিনেশন এগেনস্ট ওমেন হ্যাজ গন ডাউন ইন আওয়ার সোসাইটি নাও ইট ইস, বাট স্টিল দে শুড বি গিভেন ইকুয়াল স্ট্যাটাস টু মেন এন্ড ফর দিস পাবলিক অপিনিয়ন শুড বি মডিউলড। তারপর লিখিম যে নট রুলস আর সাফিসিয়েন্ট বাট পাবলিক অ্যাওয়ারনেস শুড বি এনশিওর টু প্রোটেক্ট গার্লস রাইট। ইয়াত নটটো কাটি দিব, নো দিবা, ঠিক আছে, অকল নো, টিটো নিদিবা দেই, ইয়াত টিটো ইউজ নকৰিবা। লিখিবা যে নো রুলস আর সাফিসিয়েন্ট বাট পাবলিক অ্যাওয়ারনেস শুড বি এনশিওর টু প্রোটেক্ট গার্লস চাইল্ড, নো রুল, ঠিক আছে, ইয়াত নট হয়ে গেছে, নো রুল দিবা, নো রুল। তারপর দিবা যে মোর এন্ড মোর গার্লস স্কুল বি ক্রিয়েটেড, স্টেপস শুড বি টেকেন ফর দিয়ার হায়ার স্টাডি। তারপর লিখিবা রিপ্রেজেন্টেশনস ইন পলিটিক্যাল ফিল্ডস ইন এ বেটার রেশিও শুড বি এনশিওরড। লাস্ট লিখিবা যে লেজিসলেশন অফ লস ফর দ্য কারেক্ট ইমপ্লিমেন্টেশন অফ স্কিমস ফর ওমেন এম্পাওয়ারমেন্ট। দশ নম্বর প্রশ্নটা দিছে যে ইউর টিচার উইল ডিভাইডেড দ্য ক্লাস ইন্টু ফাইভ গ্রুপস এ বি সি ডি এন্ড ই এন্ড এসাইন প্যারাগ্রাফ টু ইচ গ্রুপ। গতি তোমালোকৰ টিচাৰৰ কাম এইটো, কিন্তু ইয়াত এইটো কোৱেশ্চন ইম্পৰ্টেণ্ট, এই নম্বৰটো যে লুক আপ দ্য ডিকচনাৰী টু ফাইণ্ড আউট দ্য মিনিং অফ দ্য ৱৰ্ড স্কিট। স্কিটৰ মিনিংটো কি হয়, মিনিংটো কি হয় এইটো আমাক লাগে, এইটো পৰীক্ষাটো আহিব পাৰে, ঠিক আছে। চ' স্কিটৰ মিনিংটো তোমালোকে চাই লোৱা, শ্বৰ্ট পিচ অফ হিউমেৰাছ ৰাইটিং। চ' স্ক্ৰীণত মই লিখিও দিছোঁ দশৰ এইৰ উত্তৰটো ধুনীয়াকৈ টাইপ কৰি, যিহেতু ইয়াত যদি তোমালোকে বুজি পোৱা নাই টাইপিংটো তোমালোকে বুজি পাই যাবা, শ্বৰ্ট পিচ অফ হিউমেৰাছ ৰাইটিং, ঠিক আছে। তাৰপিছত চি নম্বৰটো ইম্পৰ্টেণ্ট আছে এইটো তোমালোকৰ পৰীক্ষাৰ কাৰণে, যে প্ৰিপেয়াৰ এ শ্লোগান অন দ্য ইছ্যু হাইলাইটেড ইন দ্য পেৰাগ্ৰাফ, ৰাইট দ্য শ্লোগানছ অন চাৰ্ট পেপাৰ এণ্ড হেং দেম এৰাউণ্ড দ্য ক্লাছ, হেয়াৰ ইজ এ চেম্পল শ্লোগান। এটা শ্লোগান দি দিছে যে হেপ্পী ওমেন হেল্ডি ওমেন ষ্টপ ফিমেল ফাৰ্টিচাইড, এনেকুৱা এটা আমাক বনাব কৈছে।
কি বনাব স্লোগান আমাক বনাব কৈছে চার্ট পেপারত গতি তোমালোকে এইটো বনাব পারিবা দশর সির আনসার যে সেফ গার্লস সেফ নেশন এইটো কইলে আনসারটো হৈ যাব সো এইখিনি আছিলে আৰু ইফালে নাই তোমালোকৰ ইংৰাজী যেটো কিতাব আছে ইংৰাজী কিতাপখন আজি হে কৰিলো এতিয়া তোমালোকে মোক লগ পাবা ক্লাস নাইনত গৈ ক্লাস নাইনৰ আমি ইংৰাজী চেপ্টাৰ ওৱান লৈ ষ্টাৰ্ট কৰিম আমি নেক্সট ভিডিঅ' তোমালোকে যেতিয়া ক্লাস নাইনত উঠিবা তো চেনেলটো সাবস্ক্রাইব কৰি ৰাখিবা ক্লাস নাইনত গৈ মোকে পাবা আৰু ফ্ৰীতে তোমালোকে এডুকেশ্যনবোৰ পাই থাকিবা সো এইখিনি বাবে টেক কেয়াৰ।